নিগদতি হুক কথা অনন্তরে শুনানি পরীক্ষিত পরম ভকত উদ্ধবে কৃষ্ণ রহবে ইঙ্গিত দেখিবি মঙ্গল আকলিলা মনে মাধবর ভক্তিকাজ হরিবা বৈকুণ্ঠে চলিবা এরিয়া দ্বারকারাজ হা কৃষ্ণ স্বামী বুলন্তে লুতক নয়নর পরাপরে হরিরত হুকে অগণি উঠাই হুকে মহামর্ম সরে তেজিয়ানি শ্বাস সাপিলন্ত পাখ হন্তাপে আকুল ভাব বিরল থানত পরিপ্রণামিলা হিরে পরখিয়া কৃষ্ণর বিয়োগে অগ্নিয়ন্ত্রগতে হৃদয় দগধ করে হুকে মকম কি করন্ত কন্দন নয়নর নির ঝরে কতক্ষণে পাশে মুখোমুখি আখি উঠিয়া নমায়া মাথ করি কৃতাঞ্জলি বুলিবে লাগিলা হুগে গদ গদ মাত বংশক সংহরি ইয়েরি ভূমি তুমি যাইবা জানিল আমি ঋখি হাপ বাপ
ব্যর্থ ন করিলা, যেহেতু জগত স্বামী তোমার শরণ নে দেখি ক্ষণে কো থাকিবে নোয়ারো হরি, তুমি এরিলা তো সারি প্রাণ প্রভু, অবশ্যে কে যাইব মরি, তুমি তপ পুণ্য তুমি বিনে শূন্য, ত্রিজগত কাপুণ্য ককরো শরণ তধরো, নিয়োগ মুকল গত তোমার শরণ পঙ্কজ পুজিবে কত পুণ্যে পাইলো লাগ, বাপ জগন্নাথ নকৰা অনাথ, ভকতক তুমি ত্যাগ, সম্যকে অমৃত তোমার চরিত্র শুনে মাত্র যিতু নরে, পায়া প্রেম ভাব নেরত জুপাব, বিষয়ক উপরি হনে হয়নে ভুজনে স্নানে গুপস্থানে সদাহে আকর আমি, তোমাকে দেখি সারি প্রাণ প্রভু, কিমতে বর্তিব স্বামী, মই পিন্ধু সার বস্ত্র অলঙ্কার তোমার শিষ্ট দহায়া শোষিত কিনু বিপরীত, তরিবু দুষ্টর মায়া, জ্ঞানী গণে দুঃখে ইন্দ্রিয় কদমি ক্রাম ক্রোধ মোহ জিনি,
যেটু ব্রহ্মপদ পাওই প্রভু পুনু তাহারু আসেবি ঘিনি। যে ব্রহ্মপদ লাভ করে তারও বিঘ্নি আছে। গতিকে ইমান দুষ্কর মায়ার পর আমি কেনেক পরিত্রাণ পাম তুমি যদি আমাকে এড়িয়ে থৈ যোৱা। আমি মহামূর্হ গৃহবাসী সুখে সঙ্গ লয়া ভক তর তোমার চরিত্র কথা শুনিলাতে তরিলো মায়া দু স্তর তজু পাদ পদ্ম হৃদয়ে ধরিয়া গাইব গুণ নাম গীত এতেকে মুকুটি প্রয়াসে পাইব হেন সেয়াছিল চিত চরণ সতর ছায়াকে বই যিটু সিটু এরাই তাপ হেন পাও এরি ক্ষণে কুনি জীব সঙ্গে নিও মুক বাপ হবে পরি হরি চরণ দুতয় তোমার করিল হার তুমি এরিলাতে ওই বন্ধু মাধব দিনতে দেখু আন্ধার হে প্রাণনাথ নকরা অনাথ দান্তে ধরু খের তুলি তোমার বিয়োগে অগণি এখনে দেখা মারে মুক বুলি সন্ত উদ্ধব মহন্ত আতি প্রেমনু রাগে অনেক কাতর করিয়া কান্দন্ত পরিয়া কৃষ্ণর আগে নয়নর নীর ধারায় বহ শুকত আকুল ভাবি কতুহু কাকুতি করিয়া কান্দন্ত ধরিয়া কৃষ্ণর পাবি আমি হেন অরুণ চরণ দুখানি মতে মাধব বান্ধব নবধা সমূলি নিয়োগ মুকল গতে এহি বুলি পাওয়ে পরিয়া কান্দন্ত অনেক কারুণ্য ভাবে
দেখো দিখে দিখে দেখন তো অন্ধার, সে তো নাহিকে গাওয়ে ভকতর দুঃখ দেখি ভগবন তো ভয়লন তো নেত্র সজল অসন্তোষে কিছু সপরাইল মাথ সংকোচ মুখ কমল শুনানর লোক মহন্তর শোক দেখা দুঃখ কেন মত ধনজন যত জীবন যৌবন জানা হবে অশ্বাস্বত পুত্র পরিবার সকলে অসার তাতে কনাতে কমায়া ক্ষণেকে থাকিয়া ক্ষণেকে অন্তরই হৈমকে মেঘর ছায়া যত দেখা শুনা মায়া ময় স্বপ্ন হম হরি দেখি দূর করা মাতৃভম কৃষ্ণ রসরণ সাই তেজি আনি শ্বাস গদ গদ বাক্য বুলি লনত লাখে লাখ হি প্রাণ প্রভু মুখ বুলিও বুঝাই ঋখি সমস্ত একমতি নাই কেহু বুলই কর্মে কেহু জ্ঞানে গতি তোমার সন্মত পথ কেবল ভকতি যে কোনখিনিয়ে কয় একে বেদ বাইকে কিয় ভৈলমতি ভেদ কে খব কিঙ্কর রহং ক্ষয় করা সে অনাদিশ্বর তুমি শিব সর্বজান পরিষেদাতা তুমি বিনে নাহি কে মাধবে বুলন্ত সখী শুনিও হৃদান্ত
তুমি মোৰ মহামিত্র ভকত একান্ত পূর্ব প্রলয়ত ভৈল নষ্ট বেদবাণী কহিল ব্রহ্মাত মইও ধারিয়াবানি বেদে যেন কবৈটা ক শুনা প্রাণ হি মায়াম বেদ ধর্ম সবাকি কেবলে মাত মাত্র লইবে কহরণ অসুইবে কর্মমলতে জিতে বেশে প্রসন্ন অ আন ক্ষুদ্র দেবতাত যদি নেদৈ মতি ক্ষুদ্র দেবতাত যদি মতি নিদিয়ে মহাদুরা চারু করয়া মাত ভকতি অ শেষিষে বড় মহাধু জানা মহাশয় যিহেতু আমাকে মাত্র করিলে নিশ্চয় এতে কেন চুয় পাপে পুণ্য কলে বৰ পরম মুক্তির পাত্র ভৈল হিতুনৰ কুতৰ কি পণ্ডিতে যদি নমানে ইহাক ঢোলক উবাই উদ্ধবাহু খন্দা তার বাক সিদ্ধান্ত দিছে দুরাচাৰ কৰয়াত ইটো কোনচিত চন্দালকো কৰৈ মোৰ নামে খে প্ৰবিত্ৰ চাৰিও বেদৰ তত্ত্ব কৰি আনিছয় অর্জুনত গীতাত কহিছা কৃপা মই রাম তপ জপ পরম সন্ন্যাস মহাদানে নপাওয়ে আমাক সাংখ যুগ তত্ত্ব জ্ঞানে কেবলে ভকতি মাত মুক কৰৈ বৈশ্য কহিলো উদ্ধব ইটো তোমাত রহস্য জগতর ধর্ম কর্ম করুক সকলে মুক আত্মা বলি যিটো জনে জানে যুগ বলে তথাপি পবিত্রতার নাহি তনুচিত নেরাই মৃত্যু ভয় জ্ঞানী কর্মি কদাচিত অপ্রেম ভকতির চিহ্ন শুনি উদ্ধবে হরি হরি বুলন্তে লুটক যার শ্রবে মোর কথা শুনন্তে ও শরীর রুমানসিত জানা নার পরম প্রবিত্র ভৈল সীত প্রেমে দবই চিত্রয়াতি গদ গদ বাণী কতু হাসই কতু কান্দই মুক প্রিয় মানি লাজৈরি গাওই গুণ নাচে আনন্দতে জগত প্রবিত্র করে সেহি খেব কতে মুক লাগি প্রেম উপ জিল যার মনে নেরুতার হৃদয়ক সখী সর্বক্ষণে মুক লাগি প্রেম উপজিল যার মনে রুটার হৃদয়ক সখী সর্বক্ষণে
বান্ধিলে কো আমাৰ পা অত প্ৰেম জৰি জানা নাই উত্তম ভকত তাংক হৰি পৰম শ্ৰদ্ধায়ে যিটো ভজন্ত সৰ্বথা খুবে কমো কুত সিটো ইটো কোন কথা তাৰ সংগে পাইলে হইবে জগতে মুকুট নেদেখিবা সখীটো কথা অদ্ভুত কৃষ্ণৰ বচন শুনি মুখ্য হৰি দাস প্ৰণাবিপু সন্ত পুনু তেজীয়া নিশ্বাস ভকুতি পৰম গতি জানিলা নিশ্চয় চেদিও ক দেৱ দুনাই মনৰ সংশয় বিষয় কপৰম পদসেন জানি তথাপিতো নেনৈ কিবা আকয়ে কু প্ৰাণী মাৰন্তে ভত সন্তে যেন নিৰ্গত কুকুৰ তথাপিও সৃষ্ট খাই ভুঞ্জৈ তেজিয়ান কাটিবা কানন্তে নীলাজ যেন সাগ লাঠি পায়ো গাধে গদ্দ ভিৰণে ৰৈ লাগ সেহি মতে দুখ ময় জানি বিষয়ক তোমাক কোনো ভজি কিবা করে আত্মা ঘাত মাধবে বুলন্ত সখী শুনা পৰিচেদ অহে যেবে হবে শাস্ত্ৰ জানে চাৰি বেদ কৰিবে নপাৰে মুত তথাপি ভকতি নলৱয় নৰে যাবে সন্তৰংগতি নপাৱই মো শোক লাগ যুগ যজ্ঞদানে মহামন্ত জাপ কোটি শত তীৰ্থ স্নানে নপাৱই আমাক একা দক্ষিণ উপবাখে
নকৰয় বশ মোক পৰম নাখে।